সবুজ ভাই আসছেন, আমার সোহাগ ভাই, সরি সোহাগ ভাই আসছেন আমাদের বিডি বাইক মার্কেট শপে টিকাতলি থেকে। ওনার গাড়িটা প্রায় 3000 কিলোমিটার চলা, সুজুকি জিক্সার SF F5। তো গাড়িতে কিছু কিছু সমস্যা ছিল, তো সমস্যার সমাধানটা আমরা করছি। তো ভাইয়ের কাছ থেকে সমস্যা এবং সমাধানটা একটু শুনুন আপনারা। বেসিক্যালি আসলে আমার মেইন প্রবলেমটা ছিল ইঞ্জিনে ডাবল সাউন্ড করতো, আর হচ্ছে কিছু জিনিস একটু ওভারহিট হয়ে যাইতো, এবং ফুয়েলের যে ব্যাপারটা ছিল, এই ফুয়েলটা আসলে অনেক বেশি কনজাম করতো। আপনার এখানে আসার পর হোপফুলি হয়ে গেছে, আমি যদিও এখনও তো নিয়ে যাইনি। হোপফুলি হয়ে গেছে, ইঞ্জিন সাউন্ড মাচ বেটার আগের থেকে, এবং ইঞ্জিনগুলো হিট হচ্ছে না। আর পাশাপাশি হচ্ছে সাউন্ডটা খুব স্মুথ হয়ে গেছে। আর থাকতেছে তেলের যে ম্যাটারটা নিয়ে আসছিলাম, যে তেল অনেক বেশি কনজাম করতেছে, এইটা আসলে আমি হয়তো বা 1-2 দিন ইউজ করলে বুঝতে পারবো যে আসলে কতটুকু আমার রিকভার করতে পেরেছি আমি। না ভাই, আপনার এখন ফুয়েল রেট অনেক ভালো। এখন ফুয়েল রেটে আপনার দেখা যাচ্ছে প্রায় 38 প্লাস করবে। আপনি টেস্ট করেন, ইনশাআল্লাহ ওকে, 38 প্লাস মাইলেজ আপনি পাবেন। 38 প্লাস হবে। 38 যাক, প্লাস। আলহামদুলিল্লাহ, ওইটুকু এনাফ, যদি আর ওইটুকু আপনার রিকভার করতে পারি। এক্সিলারেশনটা কেমন লাগলো বাইকের আগের আর এখন? এক্সেলারেশন আগের থেকে অনেক স্মুথ হয়ে গেছে, উইথ সাউন্ড মাচ বেটার। যেটা আমার আগে তো এটা মানে ভিতর থেকে ডাবল একটা সাউন্ড করতো, যেটা মোটামুটি কাজটা কমপ্লিট করার পর যেটা আমি এখন আর পাচ্ছি না। এখন সাউন্ড যথেষ্ট স্মুথ। ভাই, আমাদের টেকনোলজিক্যাল দিক বা আমাদের ব্যবহার এবং গাড়ির উপরে যেভাবে আমরা কাজ করলাম, বা আপনি এখান থেকে কতটুকু নলেজ নিলেন আচ্ছা, বাইকের উপরে, এই ফার্স্ট ব্যাপারে অফ যদি অল একটু। যদি আপনার ধরেন আপনার টেকনোলজির বিষয়ে বলতে চাই, সেটা ডেফিনেটলি আমি আসলে অনেক বেশি হ্যাপি। নর্মালি আসলে এত কেয়ার করে এইভাবে দেখায় একটা, নর্মালি টেকনিশিয়ান যেটা করে যে তার যেটা কাজ সে করে। আপনার এখান থেকে যেটা আসলে অনেস্টলি যদি বলতে চাই, যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে আমাকে আপনি ব্যাপারগুলো বুঝিয়েছেন একটা একটা করে, যে আসলে কোনটার ফাংশন কি, আমার গাড়িটা আনার পরে আমার অবস্থা কি ছিল, এবং করার পরে এইটা আপনার মেশিন থেকে যে রিভিউগুলো আসছে, যে মোটামুটি আমার যে প্রবলেমগুলো সলভ হয়েছে, ওভারঅল এইটা আসলে আমি অনেক বেশি স্যাটিসফাই আপনার এটার ব্যাপারে। অ্যান্ড সেকেন্ড থিং যেটা হচ্ছে বিহেভিয়ারের ব্যাপার যদি থাকি, শুধু আপনার মাত্র আপনার বিহেভিয়ারের জন্যই আমি এত দূর থেকে আসা। আদারওয়াইজ আসলে আমার কাছে অনেক অন্য অন্য অপশন ছিল। শুধুমাত্র আপনার বিহেভিয়ার, আপনার এখানে অ্যাটমসফিয়ার, আমি যথেষ্ট হ্যাপি। হোপফুলি আসলে আপনার কাছে আমি ফার্দার আবার আসবো ইনশাল্লাহ। এবং আমার যারা ফ্রেন্ডরা বাইক ইউজ করে, তাদের ডেফিনেটলি আমি রিকমেন্ড করবো যাতে আপনার শপে আসে এবং আপনার সার্ভিসটা অন্তত একবার তারা চেক করে। থ্যাংক ইউ সো আচ্ছা মাচ। ভাই, আপনাকেও শুভকামনা, আপনাকে ওয়েলকাম জানালাম। ধন্যবাদ।